তো এবার দেখো এই ধরেন আবার কি টোন লাগাইতেছে রাস্তা যাচ্ছে আমরা এই টোন বাজাতে বাজাতে যাচ্ছি আর ছেলেমিলে সব জায়গায় রয়েছে এদিকে আমাকে দেখি। Hey guys, what's up and welcome to my new vlog. তো গাইস এখন যাচ্ছিল চুল কাটতে। চুল তো দেখো মোটামুটি বড় হয়ে গেছে, বেশি তো বড় হয়নি, তারপরেও কাটতে যাচ্ছে এখন। চুল তো গাইস কাটাইলাম হলো 14 দিন মতো হয়েছে। 14 দিন আগে কাটাইলাম আমার কাকার বিয়েতে যাওয়ার সময়। আজকে হলো গাইস 5 তারিখ, আমাকে আবার পিকনিক রয়েছে 8 তারিখে, এই জন্য চুল কাটতেছে। কালকে কাটতে নিলে ভালো হতো, কিন্তু কালকে আবার কলেজ রয়েছে, এই জন্য কাটার সময় পাবার না। তো চলো এখন থেকে কেটে আসি চুল। তো গাইস সেলুনে এখন চলে এসেছে, আর সেলুনে তো আইসেই দেখি যে একজন বসে কাটে আর পাশে আর দুজন বসে থাকে, মানে সিরিয়ালে বসে থাকতে হয়। তো এরপরে আর একজন কাটবে, তারপরে আমার। তো পুরো 2 ঘন্টা ধরে বসে থাকার পরে এবার আমার সিরিয়াল পাইছি। তো আমি চুলটা তাড়াতাড়ি কাটাইনি, তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি হয়তো চুল কাটাই গেছে। এখন তো আজানও দিচ্ছে, সেই সকাল আসলাম, সকালে 10টার দিকে আসলাম, এখন বাজলে 1টা, 2-3 ঘন্টা ধরে বসে রয়েছে। তো চলো এখন আজকে হলো গাইস বাড়ি হলো, লোকজনও আসতেছে, আমার ফুপুরা আসতেছে, ফুপু তো বোন টোন সবাই আসতেছে। তো দাদি অসুস্থ, এই জন্য দেখতে আসতেছে, হয়তো চলে আসেছে। চলো বাড়ি যাই দেখি। তো এই গাইস বাড়ি এসে আবার আসলাম হলো মোড়ে শ্যাম্পু কিনতে, বাড়ি যেতে হয়তো শ্যাম্পু নেই। এবার আসলাম আবার একটা বাইক নিয়ে আসলাম আবার। আমার সামনে বসে রয়েছে একটা, এদিক বললো হাই, বলো হাই। তো চলো শ্যাম্পু নিয়ে নিয়েছেন ভাই যাই। তো এই গেছে বাড়ি এসে সব গোসল করে চলে আসেছে, ছাদের পাশে দাঁড়ায় রয়েছে, বাড়িতে লোকজনের সাথে ভরে গেছে। এখন হলো আবার আমার ভিডিও এডিট করতে হবে, ভিডিও এডিট না করলে তো সরের সময় আপলোড দেওয়া হবে না। তো চলো নিচে যে ভিডিওটা ফটোটাকে এডিট করে নিই, তারপর দেখা যাক কী করা যায়। তো এই গেছে ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট হয়ে গেছে, এখন হলো এক্সপোর্টে লাগাই দিচ্ছে, এক্সপোর্ট হয়ে যাক, তারপর পরে বাড়িতে আপলোড দিয়ে দেবা না। এখন তো আসলে রাস্তা এসে দাঁড়ায় রয়েছে একা একা, বাড়িতে লোকজন রয়েছে, আমার ঘরের মধ্যে দুজন শুয়ে রয়েছে, ভালো লাগতেছে না, এই জন্য আর কি রাস্তায় দাঁড়ায় রয়েছে একা একা। তো এই গেছে এখন যাচ্ছিল একটু কলেজ মাঠের দিকে, আমি আরমান টারমান সবাই, আর হলো যারা আসলাম ফুবুতো বন্টন, ওরা আবার সব চলে আসছে। আসলে ওরা মেলা কয়জন, তখন সবাই চলে আসছে। ওরা বিকেলে গাইজ আমার থেকে পড়া আজকের এই 1 সপ্তাহ 2 সপ্তাহ ধরে খালি পড়তে যায়নি, প্রায় 15 দিন মতো হয়ে গেছে পড়তে যায়নি। একদিন পর একদিন থাকে, তো এই কাজ সেই কাজ লাগিয়ে থেকে যে আজকে বাড়ির লোকজন আসছিল, এর জন্য যায়নি পড়তে। তো এই গাইজ আসছিল কলেজ মাঠে বসেছিলাম, এই পাশে আবার হলো আইরিন মারিনরাও ছিল, মেলা ছিল বলে আলিপ্রা, তো সবাই একসাথে বসেছিলাম। এখন চলে আসছে ঘুরে আবার বাড়ি। তো এবার দেখো এই ধরেন আবার কি টোন লাগাইতেছে রাস্তা যাচ্ছে আমরা এই টোন বাজাতে বাজাতে যাচ্ছি, আর ছেলেমিলে সব জায়গায় রয়েছে এদিকে আমাকে দেখি। তো গাইজ বাড়িতে ঘুরে চলে আসেছি, মুন্নামার দোকানে এসে একটা চা খেলাম, চা খেয়ে বাড়ি চলে আসেছি। আর গাইজ আজকে দেখলাম যে আমার ব্লগই নেই, মানে একদম ভিডিওটা ছোট হয়ে গেছে। দেখি বেশ একটা, মানে আজকে ভিডিও রেকর্ডও করতে পারিনি, সকালবেলা চুল কাটতে গেছি, এই করেছি ও করেছি, ভিডিও বানাতে পারিনি আজকে আমি ঠিক করে। তো আবার ভাব দিছে ব্লগ আপলোড দেবো কি, যদি আপলোড দিতে তাহলে তো দেখতেছে না এখন। তো আমার হলো এখন পড়তে হবে, তো চলো এখন বসে পড়ি। আমারে তো সবাই দেখেন আমি এই জায়গায় বসে পড়েই পড়ি, আমার এই জায়গায় ধরো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, কিন্তু এখানে বসে পড়তে ভালো লাগে না আমার কাছে। এই জায়গাটা এখানে এরকম পিছনে একটা বালিশ নেই, হেলান দিয়ে বসে পড়তে এখানে সেই লাগে। অবশ্য গরমের সময় ওই জায়গায় যাই পড়ি, কিন্তু এখন এলো এখানে একটা লেপও নিয়ে নিই, লেপ বা কম্বল পার উপরে এরকম করে মেলাই দিয়ে এখানে বসে পড়ে পড়ি। 2 hours later. তো এই গাইস পড়ছিলাম, পড়তে পড়তে যাই হলো আবার খাইয়ে দিয়ে চলে আসলাম। তো এখানে খাইয়ে এসে আবার পড়তে আসছে, এখনো তো 1 ঘন্টার মতো বসে থাকা লাগবে না এখানে বই নিয়ে। তো এই গাইস বাইরে গেছে 11:30, তো পড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ভিডিও এডিট করে তোর ঘুমিয়ে পড়বা মানে। আর তো আজকে ব্লগটা দেখতে একটু ছোট হয়ে গেছে, তো যাক এরকম মাঝে মাঝে ভাই। আবার কালকে সকালবেলায় বাসা বললো প্রাইভেট রয়েছে, তারপর কলেজ রয়েছে। তো যাক আজকে ব্লগটা এখানে শেষ করতেছ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। দেখা যাচ্ছে কালকে পড়তে লাগে। তো এই গাইজ বাজলো 12টা, তো এখন ভিডিও এডিট কমপ্লিট হয়ে গেছে। আজকে তো বেশ কদিন পরে রাত্রি ভিডিও এডিটটা পুরোপুরিভাবে কমপ্লিট করলাম, নাহলে তো অল্প একটু করে রেখে দিয়ে দিনের বেলায় করি। তো যাক এখন ব্যাপক করে ঘুম আসতেছে, বাই। Words unspoken, I'm afraid I'm drowning underneath.